5,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটার এমআরপি প্রাইস কিন্তু আপনার 29,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো 23,400 টাকা। এটা হচ্ছে 50-50। আচ্ছা, এটা হচ্ছে উপরে 3টা তাক পাবেন, নিচে 3টা তাক পাবেন। এটা ছোট ফ্যামিলি হলে এই ফ্রিজটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এবং এই ফ্রিজের নিচের যে চেম্বারটা এটা কিন্তু খুব সুন্দর। প্রতিটার সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে বিল্ট ইন দেওয়া থাকে, এক্সট্রা করে কিনতে হবে না। এটা কিন্তু পাশে চওড়া, ওকে, যার পাশে কিন্তু অনেক চওড়া, এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হলো আপনার 42,200 টাকা দাম পড়ে, আপনার ডিসকাউন্টে মাত্র 33,800 টাকা। তো রায়হান ইলেকট্রনিক্সে আসতে হলে এই হচ্ছে আবুল হোটেল মোড়, মালিবাগ আবুল হোটেল। এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের আপনারা দেখছেন ওভারব্রিজের একবারে ঠিক নিচে আপনার রায়হান ইলেকট্রনিক্সের শোরুম। আপনারা দেখা যাচ্ছে সরাসরি এসে ওভারব্রিজের নিচেই কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ওয়ালটনের ফ্রিজ দেখাবো সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্টে। আপনারা চাইলে ওয়ালটনের ফ্রিজ নিতে পারবেন, ডিপ ফ্রিজ, খারাপ ফ্রিজ, সব ধরনের ফ্রিজে অফার রয়েছে। আমরা চলে আসলাম আবারও রায়হান ইলেকট্রনিক্স, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা সর্বোচ্চ 20% ডিসকাউন্টে, যে আমরা সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিচ্ছি ওয়ালটন ফ্রিজ, সকল ধরনের ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের এখানে সর্বনিম্ন কত সেফটি থেকে শুরু বা কত সাইজ? আমাদের সর্বনিম্ন 8 সেফটি থেকে শুরু, 132 লিটার থেকে শুরু, আপনার 119 লিটার পর্যন্ত ফ্রিজ আমাদের কাছে। আচ্ছা, ফ্রস্ট নন ফ্রস্ট দুটেই আছে? ফ্রস্ট নন ফ্রস্ট সব ধরনের মডেলগুলোই পেয়ে যাবেন আমাদের কাছে। লেটেস্ট যত ওয়ালটনের মডেল আছে এগুলো সব মডেলই আমাদের কাছে পাবেন, এবং 15 থেকে 20% ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছে পাবেন। আচ্ছা, প্রথমে আজকে কোন মডেল দিয়ে শুরু করবেন? প্রথমে আজকে আমরা সর্বোচ্চ সবচেয়ে ছোট যে ফ্রিজটা সেটা থেকে শুরু করব। আচ্ছা, এটা হচ্ছে WFD 1B6 8 সেফটি ফ্রিজ অনেকে বলে। লিটারে হচ্ছে 132 লিটার। 132 লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। এটা হচ্ছে 50-50 বলে অনেকে, ছোট ফ্যামিলির জন্য। ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন দর্শক। এগুলোতে কম্প্রেসার তো এখন মনে হয় 12 বছরের। কম্প্রেসারে 12 বছর গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর। ডোরের হচ্ছে 3 বছর, ডোর গ্যারান্টি আগে, এখন ডোরও 3 বছর গ্যারান্টি দেয়। আচ্ছা, আর এটার এমআরপি হচ্ছে 27,090 টাকা দাম, 5,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর তো আপনার কালার অ্যাভেলেবেল আছে? এগুলোর ভিতরে 2-3টা কালার থাকে, সবসময় থাকে আমাদের কাছে। আপাতত 2টা কালার আছে, যে কোনোটা নিতে পারেন। আচ্ছা, এই পাশে আরো একটা দেখছি, এটা হচ্ছে 157 লিটার, তাই তো? এটা 157 লিটার, এটা 9 সিফটি। এটার প্রাইস হচ্ছে 29,190 টাকা, 5,800 টাকা ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট দিয়ে 23,400 টাকা পড়বে। 23,400 টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। নিচে নরমাল, উপরে ডিপ, পর্যাপ্ত জায়গা আছে। আচ্ছা, এবং প্রতিটার সাথে গ্যারান্টি কার্ড দেওয়া আছে। গ্যারান্টি কার্ড অফিসিয়াল থাকবে। অনেকেই ভাবে যে এ গ্রেড না বি গ্রেড প্রোডাক্ট। বি গ্রেড প্রোডাক্ট হলে ওয়ারেন্টি কার্ডের ঠিক এই পোর্শনটাতেই আপনার একটা সিল থাকে, ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা সিল থাকে। আর এ গ্রেডের প্রোডাক্ট হলে এই ধরনের কোনো সিল থাকে না, এখানে কম্প্রেসার 12 বছর গ্যারান্টি লেখা থাকে। আর বি গ্রেডের প্রোডাক্ট হলে কম্প্রেসার এখানে 3 বছর গ্যারান্টি লেখা থাকবে, এবং ডিসকাউন্ট সিল জল ছাপ থাকবে ডিসকাউন্টের। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় যান। এটার এমআরপি প্রাইস কিন্তু আপনার 29,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো 23,400 টাকা। মনে রাখবেন, জেনুইন প্রাইস থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছি। অনেকে কিন্তু আপনার প্রাইসটাকে বাড়ায় দেয়। অনেকে প্রাইসটা ধরেন 29,100 টাকা আছে, 30,000 টাকা বাড়ায় আপনাকে 21% 22% ডিসকাউন্ট দেবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক ডিসকাউন্ট। আপনারা অনলাইনে অবশ্যই চেক করে কিনবেন, যেখান থেকে কিনেন না কেন। এবং আমরা বরাবর গত 5 বছর আগের থেকেই জেনুইনলি 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছি, এবং আমাদের থেকে যারা আগে ফ্রিজ কিনেছেন তারা এখনও জানেন যে রায়হান ইলেকট্রনিক্স বরাবর জেনুইন 20% ডিসকাউন্টে দিয়ে থাকে। আচ্ছা, ওকে। এরপরে আমরা যেটা দেখছি, এটা হচ্ছে 176 লিটার। এটা হচ্ছে 176 লিটার। এটা হলো 10 সেফটি ফ্রিজ 1F3। এটা হচ্ছে 50-50। আচ্ছা, এটা হচ্ছে উপরে 3টা তাক পাবেন, নিচে 3টা তাক পাবেন। এটা ওকে, উপরে 3টা তাক, নিচে 3টা তাক। এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যারা আসলে নিতে চান, এগুলোতে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা কত থাকবে ভাই? এটার প্রাইস 32,590 টাকা। এটা 6,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,100 টাকা অনলি। 26,100 টাকা অনলি। তো আমরা ফ্রিজ দেখালাম হচ্ছে 8 সিফটি, 9 সিফটি, 10। তো 10-এর পরে সাইজটা হচ্ছে 11। আচ্ছা, 11টা এই পাশে আছে। আমরা যদি 11টা এই পাশে আছে, আমি 11টা দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে 2A3 মডেল 11টা। এটার প্রাইস হচ্ছে 34,290 টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে 27,500 টাকা। আচ্ছা, এটাও 50-50? এটাও 50-50। এটাও 3 তাক, 10 সিফটি 3 তাক ছিল, বাট এটা একটু পাশে চওড়া। আচ্ছা, পাশে চওড়া, এটা একটু পাশে চওড়া। এই আপনার আর বাদ বাকি সবকিছু সেমই থাকে। আর এই প্রতিটার সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে বিল্ট ইন দেওয়া থাকে, এক্সট্রা করে কিনতে হবে না। মানে এগুলো হোয়াইট ভোল্টেজ ডিজাইনে চলে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো 11-এর পরে সাইজ হচ্ছে 12 সিফটি ফ্রিজ। 12টার মডেল হচ্ছে 2B3। এটা লিটার হচ্ছে আপনার 219 লিটার একটা ফ্রিজ। এটার ডিজাইনটা কিন্তু সবসময় এরকমই থাকবে, 12 সিফটি হলে ডিজাইনটা। আবার এটা ভিতরটা দেখেন, এটা ডিপে একটা লাইট আছে আলাদা এক্সট্রা। ওকে, এবং ডোরে কিন্তু আর্টেক কুলিং দেওয়া। ছোট ফ্যামিলি হলে এই ফ্রিজটা কিন্তু দেখতে খুবই সুন্দর,
এবং এই ফ্রিজের নিচের যে চেম্বারটা এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, অনেকগুলো প্লাস্টিকের থাকে, এটা থেকে কিন্তু এটা দেখতে সুন্দর, বাইরে থেকে দেখা যায় যে আপনি কি কি শাকসবজি রেখেছেন এগুলো সবকিছু দেখতে পারবেন, দেখা যাবে ইজিলি। এবং ডিমের খাঁচিটাও কিন্তু লেটেস্ট, মানে 1250টা অলওয়েজ একটু ডিফারেন্ট থাকে। ছোট ফ্রিজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি হলে 1250। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? এটা আফটার ডিসকাউন্ট এমআরপি প্রাইস হচ্ছে 37,990 টাকা, 7,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,500 টাকা এটা নিতে পারবেন। 30,500 টাকায় 500 টাকা এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা 13.5 আর কি, 13.5 বা 14 বলে অনেকে। 13.5 সিফটি এটা অথবা হচ্ছে লিটারে 2ইও, এটা লিটারে হচ্ছে 250 লিটার, 250 লিটার। ওই 12 মতোই ডিজাইন, এটা 12 মতোই কিন্তু আপনার ভিতরে আর্টেক কুলিং সিস্টেম করা। আচ্ছা, এবং এটাও কিন্তু ভিতরে আপনার অর্ধেক অর্ধেক থাকে, ওকে, কিন্তু লম্বায় বড়। এটা অর্ধেক অর্ধেক হলে এটা লম্বায় কিন্তু হাইটে বড়। আচ্ছা, হাইটে বড়। ওকে, তো এটার প্রাইস হচ্ছে 41,090 টাকা, 8,200 টাকা ডিসকাউন্ট দিয়ে পরে 32,900 টাকা। 32,900 টাকা। ওকে, তো 13.5 14 পরে দেখাবো হচ্ছে আপনার 15.5 সেফটি ফ্রিজ। এটা হচ্ছে 15.5, এটা 15.5 লিটারে হচ্ছে আপনার 282, আগেটা ছিল 250, সেটা 282 লিটার। এটা কিন্তু পাশে চওড়া, ওকে, এটা পাশে কিন্তু অনেক চওড়া, এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপাতত আছে। এটা যে কোনো সময় সেল হয়ে যেতে পারে, হয়তো বা সাইফুল ভাইয়ের ভিডিও পাবলিশের পরপরই এটা চলে যেতে পারে। এবং এটা কিন্তু আপনার কপার কন্ডেন্সার ব্যবহার করা হয় ফ্রিজটা, 5 স্টার রেটিং প্রোডাক্ট, এগুলো স্ট্যান্ডার্ড ডিজাইন। এটার প্রাইসটা কিন্তু খুবই কম, এই জন্য বললাম এটা সেল খুব ভালো হয়ে যায়। এটার প্রাইস হলো আপনার 42,200 টাকা দাম পড়ে, আফটার ডিসকাউন্টে মাত্র 33,800 টাকা। 33,800 টাকা এত বড় ফ্রিজ আপনি কোথাও পাবেন না। আচ্ছা, ওকে। এটার পরে যদি 17.5 সিফটি, 17.5 এক কালারের ভিতরে গ্লাস ডোর, এগুলো আনকমন ফ্রিজ, কিন্তু এই প্রতিটা ফ্রিজই আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং আনকমন ইনভার্টার টেকনোলজি, এবং এটাতে ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটা হচ্ছে 316 লিটারের একটা ফ্রিজ, 316 লিটার। এটা 5 স্টার এনার্জি সেভিং এবং ইনভার্টার সিস্টেম করা, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এবং নরমালের এই ট্রেটাও কিন্তু একটু অন্যরকম ডিফারেন্ট টাইপের ট্রে। এখানে একটা বড় বোতল রাখা যায়, এবং এখানে কিন্তু আগে কিন্তু এই এসি মানে এয়ার ফ্লোর একটা জায়গা দিত না, তার ফলে সবজিগুলো ঘামতো, এটা কিন্তু ঘামবে না সবজিগুলো। আচ্ছা, এবং সম্পূর্ণ ফ্রেশ থাকবে। এটার প্রাইস কত? এবং ডিপে এটা আপনি আইস কেসও দিয়ে দিয়েছে বড় ধরনের। এটার প্রাইসটা হচ্ছে আপনার 45,490 টাকা। তো 45,490 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা। 36,000। এটা ছাড়া ওয়ালটনের আরো বড় ফ্রিজ চান, ছোট ফ্রিজ চান, আর একটা প্রিমিয়াম একটা ফ্রিজ দেখে, এটা আমরা নতুন আনছি। এটা হচ্ছে ডয়ার সিস্টেম একটা ফ্রিজ। হ্যাঁ, ডয়ার সিস্টেম, অনেকে চায় ডিপে ডয়ার থাকবে। ডিপে ডয়ার, এখন প্রতিটা খাবার আপনি, এবং ডিপের ডয়ারের সাইজগুলো দেখেন কিন্তু অনেক বড় এবং ফ্লেক্সিবল ডয়ার, কিন্তু ডয়ার কিন্তু ভাঙবে না। আচ্ছা, এটা হলো আইস ট্রে, এটা মাছ মাংস রাখবেন, এটাতে অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন, আলাদা ভাবে প্রতিটা জিনিস কিন্তু আপনি রাখতে পারবেন। এটা কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্টটা, খুব রেয়ার একটা প্রোডাক্ট। এটা লিটারটা হচ্ছে 333 লিটার একটা ফ্রিজ। এটা এমআরপি প্রাইস হচ্ছে 48,790 টাকা, 9,600 টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, ডিসকাউন্ট কত দিচ্ছি? 9,600 টাকা, 9,600 টাকা, মাত্র 39,000 টাকা আসবে এই ফ্রিজটা। আচ্ছা, তো এটা ছাড়াও যারা আপনারা অন্যান্য ফ্রিজ চান, ওয়ালটনের বড় ফ্রিজগুলো কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। নন ফ্রস্টের যত বড় ফ্রিজ চান আমাদের কাছে পাবেন। ডাবল ডোরের 3টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, ডাবল ডোর চাইলে ডাবল ডোর গুলো কিন্তু আপনারা, যারা ডাবল ডোর নিতে চান, ডাবল ডোরের ভিতরে আপনার 3টা মডেল অ্যাভেলেবেল থাকে। 3টা মডেলে কিন্তু আপনার 15 থেকে 18% ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন। সরাসরি শোরুমে আসলে আপনারা নিজে দেখে শুনে বুঝে কেনাটা সবচেয়ে ভালো। এবং আমাদের অন্যান্য ভিডিওতে কিন্তু ফ্রিজের মডেল দেওয়া আছে, দেখে শুনে কিনবেন। আর অবশ্যই যেখান থেকে কিনেন না কেন 20% ডিসকাউন্ট পাচ্ছেন কিনা জেনুইনলি বুঝে শুনে কিনবেন। আচ্ছা, আপনাদের শপে আসার লোকেশনটা একটু আমাদের শপে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আসবেন। ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে যারা নিতে চান, ঢাকায় তো আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন? ঢাকায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আচ্ছা, তো যারা এই ফ্রিজগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ওভার দ্য ফোনে, অথবা শপ ভিজিট করে আপনারা চাইলে এই যে ফ্রিজগুলো আছে এগুলো আপনারা নিতে পারেন। তো রায়হান ইলেকট্রনিক্সে আসতে হলে এই হচ্ছে আবুল হোটেল মোড়, মালিবাগ আবুল হোটেল। এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের আপনারা দেখছেন ওভারব্রিজের একবারে ঠিক নিচে আপনার রায়হান ইলেকট্রনিক্সের শোরুম। আপনারা দেখা যাচ্ছে সরাসরি এসে ওভারব্রিজের নিচেই কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন।